বুকের ভেতরে অজানা সুখগুলো তোলপাড় করত তোমায় ছোঁয়ার লোভে। রাতের আধারে বন্ধ ঘরের শূন্য বিছানা যখন সঙ্গী হলো খামটা খোলার, সেও নীরবতাকে ধারণ করত তোমার লেখাকে আমার অন্তরাত্মার সঙ্গী করবে বলে। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি কথাটাতে চোখ পড়তেই সে অপেক্ষার বাঁধন ছিন্ন করে গড়িয়ে পড়ত। হলুদ খামটা তাই বড্ড অভিমান করত আমার ভালোবাসা দেখে। হিংসাতে বালিশের ফোঁকরে গিয়ে আমার গালমন্দ করত। সে ঠিক বুঝেছিল তোমাকে সে যে তোমার ছোঁয়া পেয়েছিল, তাই হয়তো আমাকে বোকা ভেবে রাগ করত। জানো, তোমার পাঠানো শেষ খামখানা সেদিন হাত থেকে নিচে পড়তেই অট্ট হাসিতে আমাকে তিরস্কার করে বলেছিল, বোকা মেয়ে, ভালোবাসি ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়? আমি তাকে প্রশ্ন করতে পারিনি, কারণ খামখানা সাক্ষী হয়েছিল তোমার নতুন জীবনের, নতুন সঙ্গীর আগমনের প্রাত স্নানের। এখন এখন আর অপেক্ষার প্রহর গণিনা ডাক পিয়নের। হলুদ খামখানাও আর আমায় দেখে হাসে না, বরং সে আজ এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটছে, আর হাত বদল হচ্ছে আমার ঘর বদলের খবরে। আমার দ্বিতীয় পরিবেশনাটি সময়ের সৌন্দর্য। আজ মাধবীলতা আবার ফুটেছে নিজ ইচ্ছাতেই, তাই তো ভ্রমরের গুঞ্জন শুনছি কানে। অস্থির মনটা তাই এত চঞ্চল, ছুটে যেতে তার সৌন্দর্য নিজেকে বিলাতে। অপরাজিতার গার্হ নীল এখন আকাশ বুকে, ঠিক যেমনটা তোমার দেওয়া শাড়িতে ছিল। শাড়িটা ঠিক কবে শেষবারের মতো আমাকে ছুঁয়েছে বলতে পারবো না। শাড়িটা এখন বাক্সে বন্দী, ঠিক আমার বন্ধ মনটার মতো। নীল টিপটাও এখন আর আমায় টানে না। নীল আকাশের অসীম সৌন্দর্যের মাঝে হারিয়ে গেছে তোমার দেওয়া সব নীলের ছোঁয়া, ঠিক তোমারই মতো। দরদ চাপার মিষ্টি গন্ধ যখন আমায় ডাকে, তখন গরম চায়ের ধোঁয়া ওঠা সেই সুন্দর সময়গুলো পেছন থেকে তাড়া করে, বলে যে সময় চলে গেছে, এখনো সেখানেই আছো। আমি বলি, সুন্দর সময়কে আগলে রেখেছি বুকের গহীনে, শুধু মানুষটাকে হারিয়ে ফেলেছি। শিমু সিনহার লেখা তৃতীয় কবিতাটি প্রেম। আবৃত্তি করছি প্রেম। প্রেম, তুমি বারবার নবরূপে আসো, কখনো খোলা কালো চুলে, কখনো বা কাজল পরা হরিণা নয়নে, কখনো বা বাঁধন হারা বেড়ে ওঠাতে। তাই তো বারবার মুগ্ধতার প্রেমে পড়ি, যে প্রেমে নেই বয়সের সীমা। বারবার প্রেমে পড়ি, রোজ বারান্দায় একজোড়া শালিকের খাবারের খোঁজে কিচিরমিচির ডাকে। ঘুম ভাঙতে চোখ মেলেই জানালা দিয়ে তাকিয়ে সেই প্রেমের সুখ অনুভব করি। প্রেম, তুমি বারে বারে নবরূপে আসো সাজাতে আমায়। উত্তপ্ত রৌদ্রের প্রখরতায় ছুটতে, তাই তো বাঁধ সাধে না কেউ। নিজেকে করি না মানা, আপন করছি শুধু সময়ের তালে ছুটে চলা। প্রেম, তুমি রোজ নবভাবে আসো প্রিয় সন্তানের নাস্তার টেবিলে, যেখানে অপার মমতায় আগলে থাকে সন্তানের বেড়ে ওঠা। কত অভিমান, কত অভিযোগ, দিন শেষে
সে একই ছাদের নিচে দীর্ঘ সময় কাটানো। সত্যি প্রেম, তুমি নবরূপে সাজাও। তাই তো সবাই সাজে সব পরিবর্তনকে সঙ্গী করে, কখনো হাসি মুখে, কখনো বা অশ্রুসিক্ত নয়নে। শিশুবেলা আজ কড়া নেড়ে যায়, বৈশাখী মেলা শেষ হয়ে যায়। আমি এখন বদ্ধ ঘরে স্মৃতির মায়ায় করি মরি, ডানা মেলে দূর আকাশে যাবার কামনা করি। ধন্যবাদ সবাইকে। অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সালেক ভাইকে যে আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছে। আসলে লেখালেখিটা নিজের মনের অভিব্যক্তি প্রকাশ করার একটা জায়গা আমি মনে করি, যেটা অন্য কিছুতে প্রকাশ করা যায় না। সেইখান থেকে আমার লেখার ইচ্ছা। আর লিখতে আমার ভালো লাগে। আমি জানি না, কবিতা এটা অনেক বড় একটা বিশাল সমুদ্র। এই সমুদ্রে আমি একদম ক্ষুদ্র একটা জীব। আমি কেবল শুরু করেছি। আমি আপনাদের সকলের দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।